ভিডিও শুরু করার আগে একটা কোশ্চেন করব। আচ্ছা বলুন তো, ভেজ মাঞ্চুরিয়ান বানাতে সবথেকে মূল উপকরণ কোনটি? কোন সবজি না হলে ভেজ মাঞ্চুরিয়ান অসম্পূর্ণ থেকে যায়, মানে একদমই সম্ভব না ভেজ মাঞ্চুরিয়ান বানানো? বলতে পারলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। হ্যালো এভরিওয়ান, আবারও একটা নতুন ভিডিওতে সবাইকে ওয়েলকাম। আজকে আমি বানাবো একদমই রেস্টুরেন্ট স্টাইলে ভেজ মাঞ্চুরিয়ান। আর এই ভেজ মাঞ্চুরিয়ান বানাতে কি কি উপকরণ লাগছে অবশ্যই দেখতে থাকুন। প্রথমে আমি 3টে সবজি নিয়ে নিলাম, বাঁধাকপি, গাজর আর বিনস। আর কিভাবে সবজিগুলো কেটেছি অবশ্যই দেখতে পেয়েছেন। গ্রেট করে রাখা গাজরটা দিয়ে দিলাম, কেটে রাখা বিনস দিয়ে দিলাম আর বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম 3 চামচ লবণ, দিয়ে আমি 15 মিনিট রেস্টে রেখেছিলাম। 15 মিনিট পরে আবার ফিরে এলাম। যে দেখবেন যে সবজিগুলো কেমন নরম হয়ে এসছে আর জল ছাড়ছে। জলগুলো এভাবে চেপে চেপে বার করে নিতে হবে। এভাবে আমার জল বার করা হয়ে গেছে। দেখুন কতটা জল বার হয়েছে। আমি কিন্তু কোনো জল ওখানে ব্যবহার করিনি, তাও এতটা জল বার হয়েছে। এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। লঙ্কাটা একটু আমি বেশিই দিলাম, আমার তো মনে হয় একটু মাঞ্চুরিয়ানের ঝাল ঝাল না হলে ভালো লাগে না। এরপর আমি দিয়ে দেব আদা রসুন বাটা, দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার আর ময়দা। এখানে একটা টিপস বলি, যেমন সবজি হবে সেই হিসাবে তো ময়দার কর্নফ্লাওয়ার দিতে হবে। যদি 2 চামচ ময়দা হয় তাহলে 3 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। যদি 3 চামচ ময়দা হয় তাহলে 4 চামচ কর্নফ্লাওয়ার দিতে হবে। বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিলাম ময়দা আর কর্নফ্লাওয়ার। এরপর আমি আবারও ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে আর লবণ ব্যবহার করছি না, যেহেতু লবণ দিয়ে আমি রেস্টে রেখেছিলাম সবজিগুলো। আর আমি এটা গ্রেভি বানাবো, তো সেই কারণে আমি সয়া সস ব্যবহার করব, তাই দিচ্ছি না। তারপরে আমি দিয়ে দেব আরও কিছু গুঁড়ো মশলা। দিয়ে দিলাম কালো জিরে, মিট মশলা, ধনিয়া গুঁড়া আর জিরার গুঁড়া, দিয়ে বল বল করে শেপ দিয়ে নিলাম। তারপর ডুবো তেলে একদমই 90% ভেজে নিতে হবে, কারণ এটা ডাবল ফ্রাই হবে। প্রথম ভেজে নিলাম, আমার প্রথমবার ভাজা হয়ে গেছে। এরপর আমি সেকেন্ডবার ভেজে নেব। সেকেন্ডবার যখন ভাজবেন দেখবেন এর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। আর এই সেকেন্ডবার ভাজার পরে আপনারা এই অবস্থায়ও খেয়ে নিতে পারেন। যদি ড্রাই খেতে চান তো এই অবস্থায় সস দিয়ে পরিবেশন করতে পারেন। যদি একটু গ্রেভি খেতে চান তো পরের স্টেপটা দেখতে হবে। একটা আমি সস বানিয়ে নিলাম, দিয়ে দিলাম 2 চামচ চিলি সস, রেড চিলি সস, 2 চামচ টমেটো সস আর 1 চামচ আর একটু বেশি ডার্ক সয়া সস। ডার্ক সয়া সসটা আমাদের শরীরের পক্ষে অতটাও উপকারী বলে মনে হয় না, তাই সবসময় কম ব্যবহার করতে হবে। এরপর তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম কুচানো আদা রসুনের কুচি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ ফ্রাই করতে হবে, ডিপ ফ্রাই করলে হবে না। তারপর দিয়ে দেব সসটা একটু নাড়াচাড়া করে দিয়ে দেব ভেজে রাখা ভেজিটেবলস বলসগুলো। আপনারা এই অবস্থায়ও খেয়ে নিতে পারেন, কিন্তু যদি আরেকটু গ্রেভি চান তাহলে এর মধ্যে সামান্য জল অ্যাড করতে হবে। জলটা একটু ফুটে উঠলে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গুঁড়া জল। আর কর্নফ্লাওয়ারটা সবসময় রুম টেম্পারেচারে থাকা জলে গুলতে হবে, কোনো ঠান্ডা জলে বা গরম জলে গুললে হবে না। এরপর আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার ভেজ মাঞ্চুরিয়ান। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাবেন, আর এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন। এরপর আমি পরিবেশন করব। আমার তৈরি হয়ে গেছে ভেজ মাঞ্চুরিয়ান। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আমার অনেক অনেক শুভেচ্ছা জানাবেন, পাশে থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও।